হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়ার্ল্ড অফ রেনেসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমার নাম রেনেসা। রেনেসা হচ্ছে আমার ডাক নাম। ভালো নাম শুভ্রা কর্মকার। এই ডাক নামটা আমার খুব প্রিয় বলে তাই আমার চ্যানেলটার নাম দিয়েছি ওয়ার্ল্ড অফ রেনেসা। তোমরা আগের ভিডিওতে দেখতে পাবে যে আমার নিউ ফ্ল্যাটের কিছু ভিডিও ক্লিপস তোমাদের আমি দিয়েছি। আজকেও আমি সেই ফ্ল্যাটের কিছু ভিডিও ক্লিপস আবার দেব। আজকের ভিডিওতে কিন্তু মাঝখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, সেটা যদি পুরোটা ওয়াচ না করো তোমরা কিন্তু মিস করে যাবে। পুরোটা কিন্তু দেখতে হবে একদম। এই দেখো বন্ধুরা, আমার মা কি সুন্দর আসন বুনছে। মা দেখাও আসনটা পুরো ভালো করে খুলে দেখাও। আসন কি লিখেছো দেখি? আচ্ছা, আসুন বসুন। বাহ, কি সুন্দর করেছো গো। তোমার জন্য একটা গিফট আছে, এ নাও। এটা রোজি মাম্মাম দিচ্ছে তার দিদুনকে। রেডিও। মহালয়ের জন্য, তোমার আগেই মহালয়ের জন্য তোমার জন্য গিফট এনে দিলাম। এটা রোজি মাম্মাম দিয়েছে তার দিদুনকে। আচ্ছা, ওলে বাবা, থ্যাংক ইউ করে দাও, থ্যাংক ইউ করে দাও। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা। এই দেখো বন্ধুরা, কিছুটা খাবার খেয়েছে রাতের আর কিছুটা খাবার খাইনি। এবার সেই জন্য ওকে বলছি চল খাবি, চল, খাচ্ছিস না কেন? এবার দেখো ওকে কতবার করে বলছি চল খাবি, চল খাবি চল, ও টেস্ট দেখিয়ে শুয়ে আছে, ও খাবে না। এবার সেটার জন্য কি করবে ও শুধু দেখো, না খাবার জন্য। তুমি খাবে না? তুমি খাবে না? তুমি তর্ক করবে আমার সাথে? ওই গজাচ্ছিস কাকে? যা খেয়ে নাও। খাবে না তুমি? কি বক্তব্য? কি বক্তব্য তোমার? কি বক্তব্য? গুড মর্নিং বন্ধুরা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। গতকাল জন্মাষ্টমী ছিল, তাই সারা রাত বেশ ভালোই বৃষ্টি হয়েছে, তাই সকালের পরিবেশটা একদম অন্যরকম। চারিদিকটা এত ভালো লাগছে, মানে সবুজটা এত সুন্দর লাগছে যে মানে অপূর্ব অপূর্ব। আর পুরো মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি, আজকের দিনটার মজাই আলাদা। একটু পরে তন্ময় চলে আসছে আমাদের আনতে, কারণ আগামীকাল আমি রোজি আবার বেলেঘাটায় আমাদের বাড়িতে ফিরে যাব, তাই জন্য আসছে। এই দেখো তন্ময় চলে এসছে, সেই দেখে তার মেয়ের কি হাল। রোজি পাপাকে অনেকদিন বাদে দেখেছে তো, তাই জন্য দেখো আনন্দে আত্মহারা, কি করবে ভেবে পাচ্ছে না। আসলে খুব ভালোবাসে ওর বাবাকে। আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলি, আমি যখন ফ্ল্যাটে ছিলাম তোমরা তো দেখেইছো, আমি আমার মাকে একটা ছোট এফএম গিফট করেছি, কারণ সামনেই মহালয়া আসছে, তো মায়ের ভালো লাগবে। একটা এফএম ছিল না মায়ের, তো আমি ভাবলাম মাকে একটা গিফট করি। না না সরি, ওটা আমি গিফট করিনি, ওটা রোজি গিফট করেছে। যাই হোক, আমি ভুলে গেছি, দেখেছো? যাই হোক, রোজি ওটা গিফট করেছে। আর তাই জন্য এবার মা যখন ওটা খুলেছে, ওটা যখন আমরা চালু করেছি, আমি বুঝতে পারিনি রোজি এতটা রিয়াক্ট করে ফেলবে। মানে আমাদের কাছে মানে একটা অদ্ভুত কমেডি ব্যাপার হয়ে গেছে। মানে যখন যখন ভিডিওটা অন করে আমি গানগুলো শুনছি, তখন হঠাৎ রোজিকে দেখলাম কেমন যেন মানে অন্য টাইপ অফ লাগছে। আমি ঠিক বুঝতে পারিনি, খানিকক্ষণ বাদে রিয়েলাইজ করলাম যে রোজি কি মানে রেডিওটাকে অ্যাকচুয়ালি কি ভাবছো নিজেও জানি না, বুঝেছো? সেই ভিডিও ক্লিপটা তো অবশ্যই তোমরা দেখো। জাস্ট দেখো যে এফএম এ একটা চলছে, সাউন্ড হচ্ছে, ওর রিয়াকশন কি, মানে ও তো
কখনো এরম এফএম দেখেনি, তো দ্যাটস ওয়াই ওর কাছে এটা নতুন। এবার সেটা ও ঠিক বুঝতে পারছে না করে উঠবে এটা কি। তোমরা জাস্ট দেখো। মেনলি এই ফ্ল্যাটটা নেওয়ার মেন উদ্দেশ্য আমার দিক থেকে কি বলতো, এই জায়গাটা তোমাদের যেটা ঘুরে দেখালাম, এই জায়গাটা। তো বেসিক্যালি আমি যখন ফার্স্ট এই ফ্ল্যাটটা দেখতে এসেছিলাম, আমি বললাম ছাদে একবার ঘুরতে যাব। ছাদে এসে এত ভালো লাগলো না, যে ঠিক আছে চলো এটাই ফিক্সড একদম। তো মানে এখানে আসে না, মানে অদ্ভুত শান্তি লাগে, বলে বোঝাতে পারবো না। এত ভালো লাগে যে মনে হচ্ছে না বেশ ঘন্টার পর ঘন্টা টাইম কেটে যায়। শুধু একটা গান চলবে, মিউজিক ব্যাকগ্রাউন্ডও চলবে, মানে আরামসে সারা দিনটা, মানে বিকেল থেকে কখন রাত হয়ে যাবে বোঝা যাবে। তো আমার ওই জন্য মনে হলো আজকে একটুখানি ছাদটা ঘুরে নিই, আবার পরে যখন আসবো তখন তোমাদের থেকে দেখাবো। তাহলে আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার বলি তাহলে বন্ধুরা সবাই মিলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, রোজিও কিন্তু আচ্ছা শোন এদিকে এদিকে, তাহলে বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার জন্য না হলেও রোজির জন্য তো সাবস্ক্রাইব করতেই পারো। দেখো রোজিও তোমাদের বলছে, তাহলে রোজি বলে দাও সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে একদম। তাহলে আমার জন্য কিন্তু করতে হবে না, তোমরা রোজের জন্য অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে দাও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।